সুপ্রিয় দর্শক, আসসালামু আলাইকুম। দর্শক, আপনাদেরকে প্রীতি ও শুভেচ্ছা জানিয়ে শুরু করছি আজকের প্রতিবেদন। দর্শক, আজ আমরা আপনাদেরকে নিয়ে এসেছি আটিবাজার হিজলা কেরানীগঞ্জ। তো দেখতেই পাচ্ছেন যে এখানে সুন্দর করে একটি খামার গড়ে তোলা হয়েছে। আর এই খামারটির বয়স অল্প দিন মাত্র। নতুন একজন উদ্যোক্তা, সে শুরুতেই ষাঁড় গরু মোটা তাজাকরণ করে শুরু করেছেন। আসলে এই সেক্টরটায় হঠাৎ করে কেন আসলেন আমরা জানবো তার কাছে। আর আপনারা বরাবরই বলে থাকেন যে নতুন উদ্যোক্তা যারা, তাদের প্রতিবেদন তুলে ধরার জন্য। আসলে সেই ধারাবাহিকতায় কিন্তু আমরা এখানে ছুটে চলে এসেছি। আমরা দেখতে পাচ্ছি যে খুব সুন্দর সুন্দর কালেকশনগুলো এবং খুব সুন্দর সুন্দর ষাঁড় গরুগুলো দেখতে পাচ্ছি, সম্ভবত সবই শাহিওয়াল জাতের। তা আমরা ঘুরে দেখানোর চেষ্টা করছি। দর্শক, দেখতেই পাচ্ছেন যে আগামী 2022 কুরবানি উপলক্ষে এগুলো প্রস্তুত করা হচ্ছে। তো যারা আসলে 2022 কুরবানি উপলক্ষে অনেক আগে থেকে গরু কিনে রাখতে চান, তো তারাও কিন্তু এই খামারটায় চলে আসতে পারবেন এবং আগে থেকে ক্রয় করে রাখতে পারবেন। আমরা জানবো এই খামারের কাছ থেকে যে এই খামার সেক্টরটায় হঠাৎ করে কেন তিনি আসলেন এবং আগে কি করতেন, বর্তমানে এই সেক্টরটার কী অবস্থা, ওই বিষয় নিয়ে আমরা কথা বলার চেষ্টা করব। চলুন আমরা কথা বলি সেই নতুন উদ্যোক্তার সাথে, কথা বলে বিস্তারিত জানার চেষ্টা করি। জি, আসসালামু আলাইকুম। ওয়ালাইকুম সালাম। কেমন আছেন? আলহামদুলিল্লাহ, ভালো। কি নাম আপনার? আমার নাম মোহাম্মদ জমির আলী। আচ্ছা, আমরা দেখতে পাচ্ছি যে আপনি পেছনে খুব সুন্দর সুন্দর গরুর কালেকশনগুলো করেছেন। আসলে এই সেক্টরটায় কতদিন হলো আসলেন আর কেনই বা এই সেক্টরটায় আসলেন, একটু শুরুর গল্পটা যদি বলতেন। আমি অনেক আগে গরু পালছি, প্রায় 8-10 বছর আগে। তো ওই সময় আমি গরুর দিকে ছিল, তো গরু আমার আমি আগে অনেক লাভবান ছিলাম। তো এখন 10-12 বছর আমি গরু এখন পালি না। আমার এই ছেলে আমাদের রাখি বসে সে উদ্যোগ নিল যে আমি গরু পালতে চাই, গরু ফার্ম দিতে চাই। তো এই উদ্দেশ্যে আমি দিলাম। তো এখন আমার বয়স মাত্র 2 বছর, এই 2 মাস হয়েছে গরু রয়েছি। তো এখন আগামী কুরবানিতে আমার আশা করা যায় আমি লাভবান হইতে পারবো কুরবানি বিক্রি করলে। খামারের বয়স 2 মাস মাত্র। খামার বয়স মাত্র। যে বললেন যে আপনি আগে গরু পালছিলেন, মাঝখানে অনেকদিন পালেন নাই, জি, বাদ দেওয়ার কারণটা কি? আপনি বললেন যে লাভে ছিলেন, তারপরে বাদ দিয়েছেন। না, বাদ দিয়েছি, আমার জায়গার প্রবলেম ছিল, জায়গা ছিল না। এখন জায়গা পেয়েছি আর এখন ফার্মটা দিছি। আচ্ছা, তার মানে ছেলের অনুপ্রেরণাটাই বেশি কাজ করেছে। জি জি। ছেলে কি করে? ছেলে মাদ্রাসা পড়তো, হাফজ পাস করে এখন সে গরু ফার্ম নিয়ে আসছে। আচ্ছা, মাদ্রাসায় পড়াশোনা করে সে খামারের সাথে যুক্ত হয়েছে। জি। আচ্ছা, খুবই ভালো এটা। তো আমরা একটু গরুগুলো দেখি যে এই যে আমরা একটু এদিকে আসেন মুরব্বী। এই যে এটা দেখতে তো শাহিওয়াল জাত না? হ্যাঁ, শাহিওয়াল জাত। শাহিওয়াল জাত। এটা কোথায় থেকে নিয়ে আসছেন? এটা আমরা দিনাজপুর থেকে আনছি। দিনাজপুর থেকে? জি। অনেক দূর। এই দিনাজপুর থেকে কি সবগুলো নিয়ে আসছেন? দিনাজপুর সবগুলো দিনাজপুর আনছি। আচ্ছা, তো এইটা কি 2022 কুরবানিতে কি ম্যাচুইট হবে? হ্যাঁ, ম্যাচুইট হবে। ম্যাচুইট হবে? হ্যাঁ, মানে সম্পূর্ণ ম্যাচুইট হবে। সম্পূর্ণ ম্যাচুইট হবে। আচ্ছা, তো এই যে এই দিনাজপুর থেকে যে আপনি এই ষাঁড় বাচ্চাটা কিনলেন, কত টাকা পড়ছে এটা? আচ্ছা, এটা আমার পড়ছে 55,000 টাকা। কত? 55,000 টাকা। তাহলে 55,000 টাকায় আপনি কিনলেন। কেনার পরে এটা এখনো ঈদের প্রায় 5 মাসের মতো বাকি আছে। যে 5 মাস এটা থেকে লালন পালন করতে গেলে কত টাকা খরচ করতে পারে? এক একটার পিছিয়ে ধর 5 মাসে 1 মাস এটা 6,000, 7,000, 8,000, 10,000 খরচ দিয়ে দেবে প্রতি মাসে। মানে 8 থেকে 10,000 টাকা খরচা যাবে। 55,000 টাকা যেই বাছুরটা আপনি কিনলেন, ষাঁড় বাচ্চাটা কতদিন হলো কিনেছেন? 2 মাস হয়েছে। 2 মাস হয়েছে। 2 মাস হয়েছে। এই গরুটার এখন বয়স কতদিন হবে? বয়স এটার 1 বছর আছে। 1 বছর। তার মানে আর 5 মাস, 15-16 মাসে ম্যাচুরিট হয়ে যাবে। দাঁত হবে তো তখন? আচ্ছা, এই যে পরের এটা এই 1 বছর 2 মাস 3 মাস মতো বয়স। আচ্ছা, এটাও দিনাজপুর থেকেই নেওয়া? হ্যাঁ, এটা দিনাজপুর নেওয়া। আচ্ছা, দর্শক দেখতেই পাচ্ছেন যে সবই মোটামুটি, এগুলো সবই তো মোটামুটি 50-60 হাজার টাকার মধ্যেই নাকি? হ্যাঁ হ্যাঁ। আমরা ঘুরে দেখানোর চেষ্টা করি দর্শক একটু আপনাদেরকে, যে সবগুলোর দাম আসলে বলা সম্ভব না। তো আমরা জানবো আসলে যে কুরবানিতে তিনি কি আশা করতেছেন আর ষাঁড় গরু দিয়ে কেন শুরু করলেন সেটিও আমরা জানবো। খুবই সুন্দর সুন্দর কালেকশনগুলো আমরা দেখতে পাচ্ছি। তো এই যে শুরুতে আপনি যে ষাঁড় গরু দিয়ে খামার শুরু করলেন, আসলে গাভী গরু কেন না? হ্যাঁ, আমরা পাশাপাশি গাভী গরু 4-5টা পালবো। গাভী গরু পালার উদ্দেশ্য, এই গাভী গরু যে দুধ বিক্রি করুন, ওই দুধের থেকে যে খরচটা আমার আসবে, টাকাটা আসবে, এই টাকাটা দিয়ে আমার এটা
মোটামুটি খাওয়া হয়ে যায়। মানে দুইটা গাভী, না দুইটা না, চারটা গাভী। তো চারটা গাভী থাকলে আপনার গাভীর দুধ বিক্রি করে বাকি গরুগুলোর খাবার খরচ হয়ে যাবে? বাকি সব না হলে কিছুটা হয়ে যাবে আর কি, কিছুটা হয়ে যাবে। আচ্ছা, এই যেগুলোকে মোটা তাজা করানোর জন্য আসলে খাবারটা কি মেনটেন করতেছেন? খাওয়াটা আমরা কুড়া খাওয়াই, ভুসি, গমের ছোলা, বোর্ডের ভুসি, তারপর জাউ পাকা হয়, যাও পাকানো হয়। আচ্ছা, এই যে ছোলা বললেন বা এটা তো বাড়তি খাবার, একটা গরুর পেছনে প্রতিদিন কতটুকু পরিমাণ ছোলা, ভুসি বা গুঁড়া এগুলো যায়? তাই একটা গরুর মধ্যে মনে করেন যে ছোলা ভুসি 1.5 কেজি, 1.5 কেজি, গমের ভুসি 1.5 কেজি, আর বাকিটা কুড়া দেব, বাকিটা করে দেবো। মোটা তাজা করানোর জন্য আর কোনো খাবার মিক্স করেন কি? না, আর কোনো খাবার মিক্স করে নেই। যাও খাইলে মোটা তাজা হয়ে যায়। যাও খাওয়ালে কি পেটে কোনো সমস্যা হয় না? না, যাও আমরা পরিমাণ মতো দেই, পরিমাণ কমায় দেই, যেমন সমস্যা যেমন না হয়। এটা কি মানে গরুর গ্রোথ অনুযায়ী দিতে হয়? হ্যাঁ, গরু অনুযায়ী দিতে হয়। গরু বাচ্চাটা একটু কম দিতে হয়। আচ্ছা, আর বড়টা একটু বেশি দিতে হয়। বড়টাকে বেশি দিতে হয়। আর মানে ঘাস জাতীয় কি কি খাওয়াচ্ছেন? ঘাস খাওয়াচ্ছে হচ্ছে ওই যে একটা ঘাস আছে আপনার ভুট্টা ঘাস, তারপরে আরেকটা ঘাস আছে জাম্বু ঘাস, ওইটা আমরা জমিনে বুই না, এটা খেলাই। মানে নিজেরাই খেতে করেছেন? হ্যাঁ, নিজেরাই খেতে করি। এখানে আপনার এখানে কতগুলো গরু আছে এখন? এখন গরু আছে আপনার 15টা। 15টা। এই 15টা গরুর জন্য কতটুকু জমিতে ফসল করেছেন? 15টা গরুর জন্য 4 পাখি জমি লাগে। 4 পাখি? হ্যাঁ। 4 পাখি বলতে কি পাখি কি বিঘা বোঝায়? হ্যাঁ, বিঘা, 4 বিঘা। 4 বিঘা। তো 4 বিঘার ফসল দিয়ে কি এদের খাবার হয়ে যায় না বাড়তি থাকে? 4 বাড়তি থাকে না, 4 বিঘার বেশিও লাগে। আমরা একটু কমে এটা ম্যানেজ করি। তা আপনি তো এর আগে বহুদিন আগে মানে গরু লালন পালন করেছেন, তখন তো বিজনেস আকারে করেছিলেন? না, ওটা আমার আলাদা বিজনেস ছিল। ওই বিজনেসের টাকাতে আমি খেলাইছি আমার গায়ে বাঁধানি। আর এখন যেটা ফার্ম করছি, এখন তো আমার হিসাব করে চলতে হয়। আচ্ছা, এই জায়গাটা কি ভাড়া নেওয়া নাকি? জায়গাটা ভাড়া নেওয়া। জি। কত টাকা দিতে হয় মাসে? জায়গাটা ভাড়া মোটামুটি 10,000 টাকা আছে মাসে। 10,000 টাকা? হ্যাঁ। এই যে আপনি কি মনে করেন যে মাসে 10,000 টাকা ভাড়া দিয়ে এই যে খামার করে গরু লালন পালন যে করতেছেন, আসলে আপনার কি মনে হচ্ছে যে এখান থেকে আপনি লাভবান হতে পারবেন? লাভবান আশা করা যায়, আমি লাভবান হইতে পারবেন। হ্যাঁ, ইনশাল্লাহ। কিন্তু আমরা যতটুকু জানি যে গত কুরবানিতে আমরা দেখেছি যে অনেক মানুষ হাটে বসে কান্না করছে, অনেকে আবার গরু ফেরত নিয়ে গেছে। তো আসলে সেই অভিজ্ঞতা থেকে একটু জানতে ইচ্ছা করতেছে আপনার কাছে। আপনারও নিশ্চয় জানা আছে যে গত 2 বছরই আর কি মোটামুটি যারা বিক্রেতা ছিল তারা অনেকটা লসের সম্মুখীন হয়েছে। এরপরও কি আপনার মনে হয় যে আপনি লাভের মুখ দেখতে পারবেন? না, শোনেন, এটা হইলো যারা টাকা বেশি চাইতে আছে, যেমন আমার গরুটা কিনে আছে এত, আমার 10,000 টাকা লাভ হয়েছে, আমি বিক্রি করলাম। আমি যে আর 30,000 টাকা লাভ চাইতে গিয়ে আমি গরুটা রেখে দিছি, তখন তো আমার লস হবেই। আমার যা মোটামুটি খরচ দিয়ে আমার মোটামুটি আমার আয়া গেছে, তা আমার তো এটা বিক্রি করা লাভ উচিত। বেশি প্রফিট চাইলে তো আমি ধরা খামই যে লাস্টে দিয়ে গরু দেওয়ার সস্তা জায়গা, মানে লোভে পাপে মৃত্যু। বেশি লোভ করলে তো আমি ধরা খামই। যেমন আমি গত বছর 4টা পালছিলাম, 2 মাস পালছি, 2 মাসে পাইলে আমার 1 লক্ষ টাকা লাভ হয়েছে 4টা থেকে। 2 মাসে 1 লক্ষ টাকা লাভ হয়েছে? হ্যাঁ, মাশাআল্লাহ মাশাআল্লাহ হয়ে গেছে। আচ্ছা, এখন এই যে 2 মাসের কথা যেহেতু বললেন, তাহলে বলেন তো এই যে ষাঁড় গরু মোটা তাজাকরণ যে করতেছেন, এটা আসলে দীর্ঘমেয়াদী লালন পালন করে লাভ বেশি না শর্ট টাইমে লালন পালন করে লাভ বেশি? এটা দীর্ঘমেয়াদী পারলে লাভ বেশি হয়। দীর্ঘমেয়াদী লাভ বেশি হবে, কিন্তু দীর্ঘমেয়াদী তো আপনার খরচটাও বেশি হবে। খরচটা বেশি হোক, বেশি হলে তো আমার জিনিসটা আমার নিজেদের সুন্দর করে তৈরি করতেছি, মানুষ খাওয়া আরাম পাইব। এখন আমি কোনো জিনিস বেজালি জিনিস খাওয়াইতেছি না, আমি যেটা পারফেক্ট খাওয়ান ওটাই খাওয়াইতেছি। কিন্তু এখন আমরা যত জানি যে ম্যাক্সিমাম খামারিরাই বলে যে খাবারের দাম বৃদ্ধি বা অন্য সেক্টরে তাদের টাকা যায়, সেক্ষেত্রে যে গরু লালন পালন করে তারা লসে আছে। আসলে এটার কারণটা কি? এখন লসে আছে কিছু মানুষ, লস থাকে এই কারণে দেখা যায় হ্যাঁ গরুর উপরে নির্ভর, স্যার আলাদা কোনো ইনকাম নেই। দেখ আমি এখন অন্য ব্যবসা করতেছি, আমি যা খিলাইতেছি দেখা যায় টাকা আমার জমা থাকতেছে। যদি আমার লাস্টিকে পর্বের কম হইলো, আমার 1 লক্ষ চালান আমার বাইরে আইতেছে, এই আমার লাভ আমার হইতেছে। আচ্ছা আচ্ছা। আর এই যে গরুর যে ধরেন যে যখন নিয়ে আসেন বাজার থেকে, তখন সরাসরি কি খামারে ঢুকান এই গরুগুলোর মাঝে? না, এটা না সরাসরি খামারে ঢুকাই না,
সপ্তাহখানি আমরা অন্য জায়গায় রাখি, রাখার পরে এর পরে আর মিসিং করি। এই যে সপ্তাহখানিক যে বাইরে রাখেন সেখানে কি কি প্রসেস করেন আসলে, যত্নটা কিভাবে? ওটা যত্নটা ওইখানে রাখি, রাখার পরে বুঝি যে এটা গরুর অসুখ আছে কিনা, বাইরে ভাইরাস বুরাস আছে কিনা, এটা দেখে আমরা গরুর পয় পরিষ্কার করে গোসল মোসল দিয়া এরপরে দেখা যায় না আমার পারফেক্ট আছে, তখন আমরা এটার সাথে মিসিং করি। আচ্ছা, আর একটু জানি যে আসলে যখন নিয়ে আসেন বা গরুর চিকিৎসা সেবা, যেটা ভ্যাকসিন, যে কথাগুলো আমরা বলি যে বিভিন্ন রোগের ভ্যাকসিন দেওয়া হয়, সুই দেওয়া হয়, সেগুলো কতদিন পর পর সেগুলো করতে হয়? এটা 4 মাস পর পর একটা ভ্যাকসিন দিতে হয়। এটা হলো খুরা রোগের ভ্যাকসিন। খুরা রোগের? হ্যাঁ, 4 মাস পর পর? 4 মাস পর পর, মানে 4 মাস পর পর দিতেই হবে খুরা রোগেরটা? হ্যাঁ। আর কি ভ্যাকসিন দেন? আর কোনো ভ্যাকসিন দেওয়ার প্রয়োজন পড়ে না, খুরা রোগটাই মেন। এটা হইলে গরু একদম নরম হয়ে যায়, গরু একদম ইয়ে হয়ে যায়। আর দর্শক দেখতে পাচ্ছেন যে গরু লালন পালন করতে হলে আগে বাসস্থানটা ঠিক রাখতে হবে, পরিষ্কার রাখতে হবে। জি, আমরা এই যে পানি দিয়ে সবসময় 2 বেলা পানি দিয়ে সুন্দর করে পরিষ্কার হয়। আচ্ছা, আপনি যদিও একজন অভিজ্ঞ মানুষ, তারপরেও এই সেক্টরটা এখন নতুন। জি, আসলে আপনি কি বলবেন যে এই সেক্টরটা আগামীতে আপনার কাছে কি মনে হচ্ছে, যে সেক্টরটা টিকে থাকবে কি থাকবে না? ইনশাআল্লাহ টিকে থাকবো, ইনশাআল্লাহ টিকে থাকবে। জি, কিন্তু আমরা তো খালি শুনি যে লস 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 লস, এত লসের মধ্যে কিভাবে টিকে থাকবে? লসের মধ্যে টিকে থাকবো, এটা গরুর কিনার আছে আপনার। তারপরে এটা একটা ভাগ্য, ধরুন গরু যদি আমার সুস্থ থাকে আল্লাহর মতো অবশ্যই আল্লাহ লাভবান করবো। মানে গরু কেনার মধ্যেও কি কোনো মানে গোপনীয়তা আছে কিনা? বা কেনার মধ্যে এটুকু আছে, মানে আপনি যদি কিনার দামটা কিনা নিয়ে আসেন তাহলে ওটা ইয়া করতে ওটা আপনার ইয়ে হয়ে যাবো। মানে দামে ঠকলে আপনি বিক্রিতেও ঠকবেন? বিক্রিতে ঠকে যাবো। আচ্ছা, এটা একটা গুরুত্বপূর্ণ আসলে। কিন্তু ভালো গরু চিনে কেনার উপায়টা কি? ভালো গরু কেনার উপায় আপনার জাত দেখতে হবে, গরু লম্বা দেখতে হবে, গরু লম্বা, তারপর ভালো রং, এইগুলো দেখে আনতে হবে। আচ্ছা, তা আপনার কাছে একটু শেষ জানতে চাই যে ধরেন আপনি গরুগুলো 2022 কুরবানির জন্য প্রস্তুত করতেছেন, আপনি এগুলো হাটে নিয়ে বিক্রি করবেন না খামার থেকে বিক্রি করতে চান? খামারে যে কাস্টমার আসে খামার থেকে বিক্রি করলাম, আর যদি কোনো হাটে যাইতে হয় হাটেও যাইতে হইব। আচ্ছা, আমার ধরেন যে আমাদের এই প্রতিবেদনটা দেশে বিদেশে অনেক লোক দেখবে, দেখা গেছে প্রতিবেদনের মাধ্যমে অনেক সময় ক্রেতারা গরু কিনে খামারেই রাখে, যে কুরবানির জন্য লালন পালন করে রাখে, যে কুরবানির সময় নিয়ে যায়। আপনার এখানে এই প্রতিবেদনটা দেখার মাধ্যমে যদি কেউ পছন্দ করে বা কেউ যদি এখন ক্রয় করে রাখতে চায়, সে কোনো সুযোগ সুবিধা আছে কিনা? আসলে এখন তো মনে করেন এখন হইলো বা অনেক সময় দেখা যায় 1 মাস আগে 15 দিন আগে কিনে নিয়ে গেল, 15 দিন আমি পাইলে দিলাম, ওইটা অসুবিধা নেই, দেওয়া দেবো। এখন তো ভাই আমি এটা শুরু করতেছি। আচ্ছা, মানে এখন এটা মানে বিক্রির মতো হয় না, প্রসেস হয় নাই। তাহলে ধরেন যে কুরবানির 15-20 দিন আগে এটা সম্ভব। তো যখন কুরবানির 15-20 দিন আগে যদি কেউ নিতে চায়, তাহলে ওই 15-20 দিন আপনাকে মানে খরচ বা কি মানে করতে হবে আসলে? এটা 15 দিনের যদি যা খরচ যায়, যদি একটা গরু 300 টাকার খরচ আমাদের লাগে, ওই 300 টাকার ওসাই দিয়ে দিব। আচ্ছা, মানে প্রতিদিন একটা গরুর পেছনে 300 টাকা খরচ হবে? 300-400 টাকা এরকম হইতে পারে, গরু সাইজ বুঝে। বড় গরু হলে বেশি হয়, বেশি লাগে। মানে ওই সময় যে সাইজটা হবে, ওই যে রকম খায় ওই অনুযায়ী এটা ইয়ে করতে হবে। আচ্ছা, এখন একটু আপনার দীর্ঘদিনের অভিজ্ঞতা বা নতুন এই সেক্টরটায় আসলেন, আসলে আপনার এই ছোট্ট অল্প দিনের অভিজ্ঞতায় যারা নতুন এই সেক্টরটায় আসতে চায় তাদের উদ্দেশ্যে কি মেসেজ দেবেন? নতুন আসতে চাইলে ভালো, এইটা তো মনে করেন এই গরুর খামার আসলে এটা পরিশ্রম দিতে হয়। নিজে যত মানুষ আমরা বাইরের মানুষ খিলাই যায়, নিজের আয়া নিজে পরিচালনা করতে হবে, নিজের পরিচালনা নেই। এখন আমার কোন গরুটা খাইলো না, কোন গরু অসুখ আছে, এটা আমার দেখতে হবে। এটা দেখে আমি নিজের হাতের চিকিৎসা করতে হবে, তাইলে খামার উন্নত হইতে পারবো। এখন আমি একটা লোক রাখছি, 2টা লোক রাখছি, আগে দিয়ে বর্ষা থুয়া দিলাম, এই গরুটা অসুস্থ হয়ে গেল, তখন তো আমি লসে পড়ে যাবো। এটা আমার খেয়াল রাখতে হবে। খেলার কারণে এই কারণে আগে তার মানে বলতে চাচ্ছেন যে কর্মচারী রাখলেও নিজেকে অবজারভেশনে রাখতে হবে, যে নিজে যদি করা যায় তাহলে কখনোই সেক্টরটা লস হবে না, লাভবান হতে পারবে মনে করেন।
আচ্ছা, সর্বশেষ কেউ যদি আপনার সাথে যোগাযোগ করতে চায় বা আপনার এখানে যদি আসতে চায়, কিভাবে আসবে বা আপনার ফোন নাম্বারটা দেওয়া সম্ভব কিনা? হ্যাঁ, দেওয়া সম্ভব। একটু বলবেন। 01711350848। আরেকবার বলবেন। 01711350848। আপনার এই জায়গাটা আসবে কিভাবে? এইভাবে এই জায়গায় আসতে হবে এই আড়ির বাজার, কেরানীগঞ্জ আড়ির বাজার থেকে হিজলা আসতে হবে। এইটার নাম হলো হিজলা। হিজলা এসে কি বলবে? হিজলা আইসা এই খামারের নাম বলে হইব। কি নাম খামার? আমার এটা রইল আপনার এই মালিকের নাম হলো শিল্পী মেম্বারের নাম বললে যে জমির ভাইয়ের খামারে জম কি হবে। আচ্ছা, আমার নাম মোহাম্মদ জমির এলে জমির ভাইয়ের খামার বলে দেখা দিব। আচ্ছা, তো ঠিক আছে, আপনাকে অসংখ্য ধন্যবাদ আমাদের মূল্যবান কথা শেয়ার করার জন্য। ভালো থাকবেন। আসসালামু আলাইকুম। ওয়ালাইকুম সালাম। প্রিয় দর্শক, আমরা একদম নতুন একজন খামারের বাস্তব জীবনের গল্প আপনাদের সামনে তুলে ধরার চেষ্টা করলাম। আর সবচেয়ে বড় কথা যে উনি 2022 কুরবানি উপলক্ষে ষাঁড় গরু মোটাতাজাকরণ করতেছেন। তো প্রতিবেদনটা দেখে যদি আপনাদের ভালো লেগে থাকে তাহলে আমাদের সার্থকতা। সামনে এরকম নতুন প্রতিবেদন দেখার জন্য লাইক, শেয়ার, কমেন্ট এবং সাবস্ক্রাইব করে আমাদের সাথেই থাকবেন। সবাইকে অসংখ্য ধন্যবাদ।